হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ রবিবার, সকালের দিকে বের হয়েছিলাম, তারপর বাসায় এসে লাঞ্চ করলাম। এখন বসে টিভি দেখছি। একটু আগে আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম যে ফ্রি থাকলে বাসায় আসো, একসাথে বসে চা খাবো। তো ও অন দ্য ওয়েতে আছে। চলুন রান্নাঘরে যাই, চা বানাবো আর সাথে গরম গরম সিঙ্গারা ভাজবো। চায়ের সাথে এই ভেজিটেবলস সিঙ্গারাটা আমার খুবই পছন্দ। ভাবছি আজকে রাতের ডিনারটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে খাবো ক্রিসপি ফ্রাইড চিকেন আর সেই সাথে ফ্রুট সালাদ। এই তো গরম গরম সিঙ্গারা ভাজা হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া বাঙালি একটি রেস্টুরেন্ট থেকে পেঁয়াজু আর ছোলা মুড়ি মাখানো নিয়ে এসেছে। আমার খুবই পছন্দের খাবার এগুলো। প্রিয় ভিউয়ার্স, ব্রেকের পর চলে আসলাম আমার প্রিয় ফ্রায়েড চিকেন বানানোর জন্য। খুব ইজি ওয়েতে আমি এটা বানাচ্ছি। এখানে কয়েকটি চিকেন থাই এবং লেগ পিস আছে। প্রথমেই এগুলোকে আমি ফ্রায়েড চিকেনের যে মশলাটা আছে সেটার সাথে একটু লবণ অ্যাড করে চিকেন পিসগুলো মাখিয়ে নিলাম। 10 মিনিট পর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে, যেহেতু এটি ডুবো তেলে ভাজতে হবে, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে থাক। এখন আমি যেটি করব, একটা প্লেটে আমি কিছু ময়দা নিয়েছি আর বাটিতে নিয়েছি ঠান্ডা পানি। এই ময়দার মধ্যে চিকেন ফ্রাইডের বাকি মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখন চিকেন পিসগুলো এক এক করে ময়দার সাথে ভালো করে মিশিয়ে ঠান্ডা পানির মধ্যে ডুবিয়ে আবারও ময়দার সাথে মিশিয়ে নেব। আজকে রাতের ডিনার তৈরিতে আমার সাথে একজন হেল্পার আছে। বলেন তো কে? ঠিক ধরেছেন, আপনাদের ভাইয়া। ও নিজে থেকেই আমাকে হেল্প করতে চাইলো। আমি বললাম ঠিক আছে করো, অসুবিধা নাই। এভাবেই সবগুলো চিকেন পিস রেডি করে তারপর তেলে ভেজে নিচ্ছি। চিকেন পিসগুলো ভাজার জন্য তৈরি হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। একসাথে অনেকগুলো দেব না, চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশে উল্টে দিচ্ছি। সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এদিকে ফ্রুট সালাদও তৈরি করেছি।
সালাদ তো খুবই হেলদি একটি খাবার, আমার নিজেরও খুব পছন্দের এটি। এই তো রেডি হয়ে গেছে আমার রাতের ডিনার। ফ্রাইড চিকেনগুলো খুবই টেস্টি ছিল, সত্যিই খুবই ক্রিস্পি হয়েছিল। ক্রিস্পি ফ্রাইড চিকেন তৈরি করতে খুব বেশি উপকরণ বা সময় কিন্তু লাগে না, ঝটপটই তৈরি করা যায়। ডিনার তাহলে শুরু করি। সাথে দুটি ইয়োগার্ট আছে আর কোকোনাট ওয়াটারও আছে। ডিনার শেষ করে আপনাদের সাথে আবার কথা বলছি। প্রিয় ভিউয়ার্স, ডিনার শেষ করলাম, তারপর ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করলাম, এখন আবার টিভি দেখছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবারও কথা হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুন্দর পথে এগিয়ে যাক সবার জীবন। আল্লাহ হাফেজ।